এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে আমরা পর্যায়ক্রমে বেশ কিছু স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে এসেছি। আজকে আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, বাট দিস টাইম ইটস Huawei। আমাদের সকলের কাছেই পরিচিত একটি ব্র্যান্ড, স্মার্ট ওয়াচ লাভারদের কাছে খুবই পছন্দের একটি ব্র্যান্ডও বলা চলে। এর কারণ তারা একের পর এক দুর্দান্ত সব স্মার্ট ওয়াচ বানিয়েই চলেছে। বিশেষ করে জিটি সিরিজের ওয়াচগুলো, জিটি সিরিজের প্রত্যেকটি ওয়াচ মার্কেটে ব্যাপক জনপ্রিয়, এবং জিটি সিরিজের ওয়াচগুলো মার্কেটে জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এর বেটার অ্যান্ড নতুন ইনোভেটিভ ডিজাইন, এর বেটার হেলথ ম্যানেজমেন্ট এবং এর ব্যাটারি ব্যাকআপ। Huawei Watch GT সিরিজের Watch GT2 Pro এবং GT3 ক্লাসিকের রিভিউ ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনাদের সুবিধার্থে দুটি ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দুটি দেখে আসতে পারবেন। আজকে আপনাদের সাথে কথা বলবো Huawei Watch GT সিরিজের নতুন একটি স্মার্ট ওয়াচ Huawei Watch GT3 Pro নিয়ে। পুরো ভিডিও জুড়ে আপনারা জানানোর চেষ্টা করব এই ওয়াচটির খুঁটিনাটি বিষয়গুলো। সাথে থাকছি আমি নিবিড় এবং আপনারা দেখছেন জেনারেশন 21। প্রথমে দেখে নেব বক্সের মধ্যে কি আছে। কালো কালার একটু খুব চমৎকার বক্স দেখতে পাচ্ছি। যদিও Huawei-এর ম্যাক্সিমাম স্মার্ট ওয়াচের বক্সটা এরকমই থাকে। আসুন দেখা যাক এর মধ্যে কি আছে। ইন দ্য বক্স প্রথমেই থাকছে Huawei Watch GT3 Pro ওয়াচটি। এর বাইরে দেখতে পাচ্ছি একটি চার্জিং ডক। এবার আসি এই ওয়াচটির ডিজাইন সেগমেন্টে। প্রতিবার যখন জিটি সিরিজের নতুন একটি ওয়াচ লঞ্চ হয়, পুরো বিশ্বজুড়েই স্মার্ট ওয়াচ ব্যবহারকারী বা Huawei স্মার্ট ওয়াচ লাভার যারা আছেন তারা ওয়েট করেন যে ডিজাইনের ক্ষেত্রে কী পরিবর্তন তারা দেখতে পাবেন, এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা অনেক হাইপ দেখা যায়। তো Huawei Watch GT3-তে আমরা যে ডিজাইনের ক্ষেত্রে যে পরিবর্তনগুলো দেখতে পাচ্ছি বা নতুন যা কিছু দেখতে পাচ্ছি, এটার উপরে যে পোর্শনটা, ডিসপ্লের উপরের যে গ্লাস প্যানেলটা, এটা সম্পূর্ণ সাফায়ার গ্লাস তারা ব্যবহার করেছে। মাঝখানে যে বডি ম্যাটেরিয়াল, এখানে তারা টাইটানিয়াম ইউজ করেছে, এবং নিচের পোর্শনটায় ব্যবহার করা হয়েছে সিরামিক ম্যাটেরিয়াল। সো ডিজাইনের দিক থেকে আমরা এটাকে 10 on 10 বলতে পারি, এবং প্রিমিয়াম ওয়াচ সেগমেন্টে এই ডিজাইনটার জন্যই কিন্তু এটার অবস্থান খুব বেশি শক্ত হয়ে দাঁড়াবে বা দাঁড়িয়েছে বলে আমাদের মনে হয়। এবং আমাদের ইউসেজের ক্ষেত্রেও আমরা রেগুলার লাইফে এই ওয়াচটি যখন আমরা ব্যবহার করছিলাম, এটির খুব বেশি কমফোর্ট এবং খুব বেশি এলিগেন্ট একটি ফিল দিচ্ছিল ডিজাইনের দিক থেকে। মার্কেটে টাইটানিয়াম বিল্ডের ওয়াচ খুব কম দেখা যায়, ফ্র্যাঙ্কলি স্পিকিং খুব একটা দেখাই যায় না। ম্যাক্সিমাম ওয়াচের ক্ষেত্রে আমরা দেখি স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়, বাট Huawei Watch GT3-তে যেহেতু টাইটানিয়াম ইউজ করা হয়েছে, যার জন্য বলা যাচ্ছে এটি সহজেই ব্রেকেবল না, এবং উপরে যে পোর্শনটাতে তারা সাফায়ার গ্লাস ব্যবহার করেছে, যার জন্য এটা বলা চলে যে এখানে কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না। সো GT3 Pro যারা ইউজার আছেন বা হবেন, তাদের জন্য এটি অনেক বেশি একটা অ্যাডভান্টেজ হিসাবেই কাজ করবে। এত ধরনের হেভি ম্যাটেরিয়াল এখানে ইউজ করার পরও এটির ওজন মাত্র 54 গ্রাম, যেটি আমাদেরকে খুব বেশি অ্যামাস্ট করেছে যে এত একটা প্রিমিয়াম লেভেলের ওয়াচ এবং এত হায়ার বিল্ড ম্যাটেরিয়াল থাকার পরও এটি আপনার হাতে পরে একটু আপনার স্কুইজি ফিলিং হবে না, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এই ওয়াচটি পরে। আমাদের রেগুলার ইউজের ক্ষেত্রে আমরা এরকম একটি এক্সপিরিয়েন্স এই ওয়াচটি থেকে পেয়েছি। Huawei Watch GT3-তে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ অ্যামোলেড প্যানেলের একটি ডিসপ্লে, যেটার রেজুলেশন 466x466 এবং ডিসপ্লে সাইজ 1.43 ইঞ্চ, এবং এখানে পিক্সেল পার ইঞ্চ থাকছে 326। যথেষ্ট ভাইব্রেন্ট এবং ব্রাইট একটি ডিসপ্লে। আর অ্যামোলেড ডিসপ্লের যে ফিচারটা আমরা এখানে এনজয় করতে পারছি, যেটা থেকে আপনার অন্য ওয়াচ থেকে এটাকে আলাদা করে এবং প্রিমিয়াম সেগমেন্টে নিয়ে যায়। প্রথমে বিল্ড ম্যাটেরিয়াল দিয়ে আমরা শুরু করছি, এবং এখানে ডিসপ্লেতেই কিন্তু আপনি শুরুতে দেখেই আপনার ভালো লাগবে, যেটা আমাদের ইউজের ক্ষেত্রে লেগেছে যে আউটডোর ভিজিবিলিটির ক্ষেত্রে খুব চমৎকার এক্সপিরিয়েন্স আমরা পেয়েছি, যেখানে একদম হার্ড সানলাইটের মধ্যে খুব চমৎকার ভিউইং এক্সপিরিয়েন্স এই ওয়াচটি থেকে আমরা পেয়েছি। Huawei Watch GT3 Pro এই ওয়াচটিতে দুইটা বাটন অপশন রাখা হয়েছে। উপরে যে বাটনটা আছে এটা হোম বাটন হিসাবে কাজ করে প্রেস করলে, এবং এটাতে আপনি স্ক্রোল করে এখানে যে আইকনগুলো আছে সেগুলো বড় ছোট করতে পারবেন, মানে জুম ইন জুম আউট করতে পারবেন। এর পাশাপাশি বিভিন্ন ফিচারের ক্ষেত্রে এটা কাজ করে, যেমন আপনি যখন কোনো মিউজিক কন্ট্রোল করছেন বা যখন ভলিউমের কোনো কাজ করছেন, তখন এটা দিয়ে আপনি ভলিউম আপ ডাউন করতে পারছেন। আপনার একটা অ্যাপ ছোট হয়ে আছে, আপনি এটাকে স্ক্রোল করে বড় করে সেটাতে ট্যাপ করে ঢুকে যেতে পারবেন। নিচের যে বাটনটি আছে এটি একটি ওয়ার্কআউট বাটন বলা যায় বা স্পোর্টস মুড বাটন বলা যায়। এখানে ট্যাপ করে আপনারা বিভিন্ন হেলথ রিলেটেড ফিচারগুলো পাবেন, কিন্তু মজার বিষয় হচ্ছে আপনারা এই বাটনটি কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনার পছন্দ মতো যে কোনো অপশনই আপনি রাখতে পারবেন। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে দুইটা বাটনের একদম ঠিক মাঝ বরাবর আছে এর স্পিকারটি, এবং
যেহেতু এখানে আপনারা বিল্ট ইন স্পিকার পাচ্ছেন, তার জন্য আপনারা এখানে মিউজিক প্লে করতে পারবেন এবং এখানে মিউজিক স্টোর করার জন্যও স্টোরেজ দেওয়া আছে, ইন্টারনাল স্টোরেজ 4GB। ঠিক অপোজিটে, ওয়াচটির ঠিক অপোজিট পাশে এখানে দেওয়া আছে মাইক্রোফোন, মানে এই ওয়াচটি দিয়ে কল রিসিভ করে আপনি এখান থেকে সরাসরি কথা বলতে পারবেন। ডিসপ্লেতে ইউজ করার জন্য 200+ ওয়াচ ফেসেস Huawei হেলথ অ্যাপের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা ইনস্টল করে ফ্রি ইউজ করতে পারবেন। এবং এখানে থাকছে বরাবরের মতো এওডি বা অলওয়েজ অন ডিসপ্লে অপশন। আপনি যেই ধরনের ওয়াচ ফেস ডিসপ্লেতে ব্যবহার করছেন, যদি সেটা অ্যানালগ হয় তাহলে অ্যানালগ ধরনের একটা অলওয়েজ অন ডিসপ্লে বা এওডি আপনার ডিসপ্লেতে শো করবে। যদি সেটা ডিজিটাল হয়, অটোমেটিক সেখানে ডিজিটাল একটা এওডি শো করবে এবং এটা সবসময় আপনার স্ক্রিনের মধ্যে উঠে থাকবে। এবং এইখানে আপনার ওয়াচ ফেসের ক্ষেত্রে খুব একটা ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে এবং নতুন বেশ কিছু ওয়াচ ফেস অনলি ফর GT3 Pro Huawei হেলথ অ্যাপের মধ্যে ইনক্লুড করা হয়েছে। আরও থাকছে সায়েন্টিফিক রানিং প্রোগ্রাম। রানিং অপশনটাতে ট্যাপ করলে আপনারা বেশ কিছু ধরনের ডাইনামিক এবং আরও কয়েকটা ধাপের রানিং প্রোগ্রাম পেয়ে যাবেন। আরও থাকছে 100+ ওয়ার্কআউট মোড, যেগুলো আপনার ডে টু ডে লাইফে বিভিন্ন এক্সারসাইজ করার জন্য কাজে লাগবে। Huawei GT3 Pro এই ওয়াচটিতে আমরা ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি 30 মিটার ডাইভিং মোড। আমরা এর আগে 5 ATM ওয়াটার রেজিস্ট্যান্ট দেখেছিলাম, এখন 30 মিটার ডাইভিং মোডটা তারা ইন্ট্রোডিউস করছে Huawei Watch GT3-র মাধ্যমে। মানে পানির অনেক গভীরে গিয়েও কিন্তু আপনি বেশ কিছু সময় ধরে এই ওয়াচটি পরে থাকতে পারবেন, সেক্ষেত্রে কোনো পানি ঢুকবে না। যদিও এখানে একটি অপশন দেওয়া আছে, আপনার নোটিফিকেশন প্যানেলটা উপর থেকে যদি স্লাইড করেন, এখানে ড্রেন নামে একটা অপশন দেওয়া আছে। এই অপশনটি ট্যাপ করলে একটা সাউন্ড করে এবং ঝাঁকির মাধ্যমে, ভিতরে সাউন্ডের মাধ্যমে পানিটা বের করতে আপনাকে সাহায্য করে। Huawei Watch GT3-তে স্লিপ ট্র্যাকিংটাকে আরও ডিফারেন্ট লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। অ্যাকুরেসির ক্ষেত্রে তারা খুব বেশি কাজ করেছে এবং তারা এটা মেনশন করছে যে 4টা ধাপে তারা স্লিপটাকে কাউন্ট করতো, সেটা এখন একদম অ্যাকুরেট থাকবে। Huawei Watch GT3 Pro এই ওয়াচটির অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে Huawei ইন হাউস অপারেটিং সিস্টেম HarmonyOS। Huawei Watch GT3 Pro এটি ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, আপনি যে কোনো ওয়্যারলেস চার্জারের উপর রেখে এটি চার্জ করতে পারবেন। এছাড়া বক্সের মধ্যে একটা ডক দেওয়া আছে, সেখানেও কোনো পিন নাই, আপনি এটাকে এখানে ম্যাগনেটিক কানেকশনের মাধ্যমে চার্জ করতে পারবেন। এবং এটি একবার চার্জ করলে আপনাকে, ওরা যেটা ক্লেম করছে যে 10 মিনিট চার্জ করলে একদিন, পুরো দিন ব্যবহার করা যায়। এবং 100% যদি আপনি এটাকে চার্জ করেন, সেক্ষেত্রে অ্যাপ্রক্সিমেট 14 দিনের মতো এখানে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। সো Huawei Watch GT3 এটি পার্সোনালি আমরা ব্যবহার করার ক্ষেত্রে হেলথ রিলেটেড ফিচারগুলো আমাদের কাছে অ্যাকুরেসি খুব বেশি চমৎকার মনে হয়েছে। ডাটা অ্যাকুরেসি, হেলথ ডাটা রেকর্ড, দেন হচ্ছে বিভিন্ন যখন এক্সারসাইজ আমরা করছিলাম তখন এটার যে ডাটা মেজারমেন্ট করা, কাউন্ট করা, সব কিছু এখানে খুব চমৎকার ছিল। ব্যাটারি লাইফের ক্ষেত্রে অবশ্যই এটা ভালো ব্যাকআপ দিয়েছে এবং ওভারঅল ডিসপ্লে এক্সপিরিয়েন্স বলেন এবং বিল্ড ম্যাটেরিয়াল এক্সপিরিয়েন্স বলেন, সব কিছুই আমাদের কাছে খুব বেশি একদম প্রিমিয়াম লেভেলের মনে হয়েছে। এবং যেহেতু এটা একটা হুয়াওয়ের ফ্ল্যাগশিপ না, বাট ফ্ল্যাগশিপের কাছাকাছি একটি ওয়াচ এবং মোটামুটি বাজেটের দিক থেকেও ভালো হবে এবং প্রিমিয়াম লেভেলের একটি ওয়াচ। সো আমি বলবো এটা যে বাজেটের মধ্যে বাংলাদেশে আসবে বা যে প্রাইসের মধ্যে বাংলাদেশে আসবে, অবশ্যই এটাকে রিকমেন্ড করা যায়। সো ওয়াচটি খুব শীঘ্রই বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হতে যাচ্ছে এবং আপনাদেরকে এর আগেও বলে দিয়েছি যে অফিসিয়াল প্রোডাক্টটা বাংলাদেশ মার্কেট থেকে আপনারা লোকাল মার্কেট বা যে কোনো জায়গা থেকেই কেনার জন্য স্মার্ট টেকনোলজির হলোগ্রামটি দেখেই কিনবেন, এতে করে আপনারা 1 বছর যে অফিসিয়াল ওয়ারেন্টি সেটা এভেইল করতে পারবেন। এবং এইখানে অফিসিয়াল কেনাটাই আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সো এই ছিল Huawei Watch GT3 Pro নিয়ে আমাদের অপিনিয়ন এবং এর কিছু ফিচার সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি, যেহেতু ওয়াচটি মার্কেটে একদম নতুন এসছে। রিসেন্টলি খুব তাড়াতাড়ি অন্য আরও একটি প্রোডাক্ট নিয়ে আপনার সাথে দেখা হচ্ছে এবং অবশ্যই সেটি কোনো স্মার্ট ওয়াচ হচ্ছে না। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।